Connectors, list of connectors. What can connectors do? Connectors enable us to connect words or phrases. There are a wide range of connectors and each of them has a different function. Connectors can express addition, time, sequence, contrast, condition, reason, result. Let's look at each of these functions. Connectors এর তালিকা নিয়েই আজকে আমরা পড়ব। এইচএসসি ইংলিশ সেকেন্ড পেপারে কানেক্টরস প্রচুর আছে। এই কানেক্টরস ছাত্রদের জন্য খুবই একটা কনফিউজিং টপিকস। এই টপিকসটা নিয়েই আমরা আজকে পড়ব। কানেক্টরস অনেকগুলো আছে, কিন্তু তার মধ্যে কানেক্টরসের কিছু ফাংশন আছে, সেই ফাংশনগুলো নিয়েই আমরা আজকে পড়ব। আর অন্য কোনো ভিডিওতে কানেক্টরসের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। কানেক্টরস এডিশন বা যোগ প্রকাশ করতে ব্যবহৃত হয়, টাইম সময় প্রকাশ করতে, সিকোয়েন্স বা ধারাবাহিকতার ক্ষেত্রেও কানেক্টরস ব্যবহৃত হয়, কন্ট্রাস্ট বিপরীত তুলনা, কন্ডিশন শর্ত, রিজন কারণ, রেজাল্ট ফলাফল ইত্যাদি এরকম আরো অনেক অন্যান্য বিভিন্ন প্রকার ক্ষেত্রে কানেক্টরস ব্যবহৃত হয়। লেটস লুক এট ইচ অফ দিস ফাংশনস। তাহলে চলো আমরা কানেক্টরস এর এই বিভিন্ন ফাংশনগুলো নিয়ে আজকে একটু পড়াশোনা করব। অ্যাডিশন, and plus, furthermore, moreover, in addition, also, as well as, অর্থাৎ অ্যাডিশন বা দুইটি বাক্য বা দুইটি ফ্রেজের মধ্যে যোগ বা সংযোগ প্রকাশ করতে আমরা যে কোনো একটি কানেক্টর ব্যবহার করব। We can use addition connectors when we want to add one phrase to another or to give extra information. Obviously, the most common of these is and, while the other addition connectors give a little more emphasis and are also more common in written English, especially moreover and furthermore. Here are some examples. আমরা addition connectors ব্যবহার করতে পারি যখন আমরা একটা ফ্রেজের সাথে আরেকটা ফ্রেজের সংযোগ ঘটাতে চাই বা অতিরিক্ত তথ্য দান করতে চাই। স্পষ্টত এদের মধ্যে সবচেয়ে অধিক কমন কানেক্টরস সেটা হলো and, এবং আরো অন্যান্য এডিশন কানেক্টরস আছে যেগুলো আরো বেশি গুরুত্ব প্রকাশ করার ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং যে কোনো রিটেন ইংলিশে বিশেষ করে মোর ওভার এবং ফার্দার মোর। হিয়ার আর সাম এক্সাম্পলস। আমরা এখন অ্যাডিশন বা সংযোগ, দুটি বাক্যকে কিভাবে সংযোগ করতে হয়, কিভাবে কানেক্টরস ব্যবহার করতে হয় সেই বিষয়টা নিয়েই আমরা শিখব। দে লাইক ইংলিশ অ্যান্ড স্টাডি এ লট। তারা ইংরেজি ভালোবাসে এবং তারা অনেক পড়াশোনা করে। এখানে দুইটা জিনিস, একটা হলো ইংরেজি ভালোবাসে, একটা হলো পড়াশোনা করে। এই দুইটা আইডিয়াকে সংযুক্ত করার জন্য আমরা অ্যান্ড ব্যবহার করলাম। হি ইজ ওয়েল কোয়ালিফাইড প্লাস হি ইজ ভেরি ক্যারিজম্যাটিক। সে খুবই দক্ষতা সম্পন্ন এবং সে খুবই মোহনীয় শক্তির অধিকারী। এখানে দুটি বিষয়, একটা হলো ওয়েল কোয়ালিফাইড, একটা হলো কারিজম্যাটিক। দুটাকে সংযুক্ত করার জন্য আমরা প্লাস কানেক্টরটি ব্যবহার করলাম। দ্য হাউস ইজ বিউটিফুল, ফার্দারমোর দ্য প্রাইস ইজ লো। বাড়িটার দুইটি গুণ, একটা হলো সুন্দর, দ্বিতীয়ত বাড়িটি হলো দাম কম। এই জন্য আমরা এখানে ফার্দারমোর এই সংযোগটি ব্যবহার করলাম। স্পোর্ট ইজ ফান, মোরওভার ইট ইজ আ গ্রেট ওয়ে টু সোশ্যালাইজ। খেলাধুলা আনন্দের বিষয়, তা বাদেও অধিকন্তু সামাজিকীকরণের জন্য এটা একটা সবচেয়ে বড় পথ। তাহলে এখানে দুইটা পদ্ধতি শিখলাম, একটা হলো স্পোর্টস এর একটা গুণ হলো এটা মজা, দ্বিতীয় গুণ হলো এখান থেকে সামাজিকীকরণ শেখা যায়। এই দুটি গুণকে সংযুক্ত করার জন্য আমরা মোর ওভার কানেক্টরটি ব্যবহার করলাম। ইন এডিশন টু দ্য নিউ টানেল, দ্য লোকাল কাউন্সিল ইজ কনস্ট্রাক্টিং আ ব্রিজ। নতুন টানেল বাদেও স্থানীয় কাউন্সিল একটা নতুন ব্রিজ তৈরি করতেছে। আই প্লে দ্য পিয়ানো and I also play the violin. এখানে আমি দুইটা কাজ করতেছি, একটা হলো ভায়োলিন খেলছি, ভায়োলিন বাজাচ্ছি, আর একটা হলো আমি পিয়ানো বাজাচ্ছি। এই জন্য আমরা অলসো কথাটা ইউজ করলাম। অ্যাজ ওয়েল অ্যাজ বিং হেল্পফুল, তমা ইজ ভেরি প্র্যাকটিক্যাল। তোমার দুইটা গুণ, একটা হলো হেল্পফুল, একটা হলো প্র্যাকটিক্যাল। এই জন্য আমরা অ্যাজ ওয়েল অ্যাজ কথাটি কানেক্টরটি ব্যবহার করলাম। এবার আমরা দেখব কিভাবে কানেক্টর সময় প্রকাশ করতে ব্যবহৃত হয়। ওয়েন, হোয়াইল, অ্যাজ সুন অ্যাজ এই কানেক্টরস গুলো সময় প্রকাশ করতে ব্যবহৃত হয়। We can use time connectors to link actions that happened at the same moment. The connectors when and as are very similar in meaning. অর্থাৎ একই সময়ে ঘটা দুটি কাজকে সংযুক্ত করার জন্য আমরা সময়ের এই কানেক্টরস গুলো ব্যবহার করি। when এবং as দুটি মিনিং এর দিক থেকে খুবই সিমিলার। We generally use while for a longer action, অর্থাৎ একটা যেটা লম্বা কাজ সেটার জন্য আমরা while ব্যবহার করি, স্পেশালি উইথ এ কন্টিনিউয়াস টেন্স। আরও এটা মনে রাখা উচিত, while এর পরবর্তী বাক্যটি কন্টিনিউয়াস টেন্সেই হয়। ফর এক্সাম্পল, when we arrived we sat down at our desks. যখন আমরা আসলাম তখন আমরা আমাদের ডেস্কের পাশে বসলাম। I watched television while I was ironing. যখন আমি আয়রন ইস্ত্রি করতেছিলাম তখন আমি টিভি দেখেছিলাম। It started to rain just as I went out. ঠিক যখন আমি বাইরে গেলাম তখনই বৃষ্টি হওয়া শুরু হলো। We'll start as soon as everyone gets there. যখনই
যেই মাত্র সবাই সেখানে যাবে সেই মাত্র আমরা এটা শুরু করব। তাহলে আমরা দেখলাম যে কিভাবে টাইম কানেক্টরস ব্যবহৃত হয়। এখন আমরা দেখব সিকোয়েন্স বা ঘটনার ধারাবাহিকতা প্রকাশ করার ক্ষেত্রে আমরা কি কি কানেক্টরস ব্যবহার করতে পারি। কানেক্টরস গুলো হলো দেন, আফটার, আফটারওয়ার্ডস, নেক্সট, ফার্স্টলি, সেকেন্ডলি, ফাইনালি। এরকম এই কানেক্টরস গুলো আমরা ঘটনার ধারাবাহিকতার ক্ষেত্রে ব্যবহার করব। In a similar way to time connectors, sequential connectors enable us to indicate the order of events. Here are some examples. আগের যে টাইম কানেক্টরস গুলো আমরা দেখলাম, when, while, as soon as, এগুলোর মতোই কোনো ঘটনার ধারাবাহিকতা প্রকাশ করার ক্ষেত্রে এগুলো আমরা ব্যবহার করি। কিছু এক্সাম্পল আমরা দিচ্ছি। She talked about the agenda, then she began her presentation. প্রথমে সে তার এজেন্ডা নিয়ে কথা বললো, তারপরে সে তার প্রেজেন্টেশন শুরু করলো। He is coming here after lunch, লাঞ্চের পরেই সে এখানে আসতেছে। He is having lunch and is coming here afterwards, সে লাঞ্চ করতেছে এবং এখানে তার পরে আসতেছে। Turn on the oven, next mix all the ingredients. প্রথমে ওভেনটি চালু করো, পরে সকল উপাদান মিশিয়ে নাও। Firstly, I'd like to thank you all for coming. প্রথমে আমি আপনাদের সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাতে চাই। Secondly, I want to give you a brief overview of the new products. দ্বিতীয়ত, আমি আপনাদেরকে নতুন প্রোডাক্ট সম্পর্কে সংক্ষিপ্ত আইডিয়া দিতে চাই। Finally, I'll invite our president to speak. সবশেষে আমি আমাদের আর প্রেসিডেন্টকে কথা বলার জন্য আহ্বান জানাবো। তাহলে আমরা শিখলাম কিভাবে সিকোয়েন্স গুলো ব্যবহৃত হয়। এই কানেক্টরস গুলো ঘটনার সিকোয়েন্স বা ধারাবাহিকতার ক্ষেত্রে আমরা ব্যবহার করব আমাদের প্র্যাকটিক্যাল কানেক্টরসে। এবার আমরা শিখব কন্ট্রাস্ট কি। কন্ট্রাস্ট কনজাংশন বা কানেক্টরস গুলো হচ্ছে বাট, হাউভার, দো, অলদো, নেভারদালেস, ডিসপাইট, হোয়ারএজ, হোয়াইল। যেগুলো বললাম এগুলোকে বলা হয় কন্ট্রাস্ট কানেক্টরস। কন্ট্রাস্ট কি? দুটি বিপরীত আইডিয়াকে আমরা কন্ট্রাস্ট বলি। These connectors can link two contrasting ideas, but and however are very similar, though however gives more emphasis to the contrast and is more common at the start of a sentence. The connectors though and although are also very similar, with the only difference being their position. Though can be at the beginning, middle or end of a sentence, while although cannot be used at the end of a sentence. Here are some examples. অর্থাৎ এই কানেক্টরস গুলো দুইটি কন্ট্রাস্টিং অর্থাৎ বিপরীতমুখী আইডিয়া সংযুক্ত করার জন্য ব্যবহৃত হয়। বাট এবং হাউভার খুবই একই রকম, যদিও হাউভার ওই কন্ট্রাস্টকে বিপরীত আইডিয়াটাকে আরো বেশি গুরুত্ব আরোপ করে এবং এটা বাক্যের শুরুতে বেশি ব্যবহৃত হয়। আর দো এবং অলদো কানেক্টরসটি এরা খুবই একই রকম, যদিও তাদের পজিশনটা ভিন্ন রকম হয়। দো বাক্যের শুরুতে, মাঝখানে এবং শেষে ব্যবহৃত হতে পারে, যদিও অলদো বাক্যের শেষে ব্যবহৃত হয় না। Here are some examples. কিছু এক্সাম্পল আমরা পড়বো, পড়লে আমাদের জিনিসটা ক্লিয়ার হবে। They like pasta but they don't like rice. তারা পাস্তা লাইক করে কিন্তু তারা ভাত লাইক করে না, এই জন্য আমরা এখানে বাট ইউজ করলাম। It's a nice city and it's fun for a holiday. এটা একটা সুন্দর শহর এবং যে কোনো হলিডের জন্য এটা খুবই মজাদার। However, I wouldn't like to live here. দেখো এই শহরটা খুবই সুন্দর, এখানে অনেক মজা আছে, তারপরেও কি আমি এখানে বাস করতে চাই না। তাহলে এই যে বিপরীতমুখী আইডিয়া, এই জন্য আমরা এখানে হাউএভার ইউজ করলাম। আমরা পরবর্তীতে আরো কানেক্টরস গুলো একটু দেখি কিভাবে বিপরীতমুখী দুটি আইডিয়া সংযুক্ত করা যায়। She studies quite a lot, she could do more. সে অনেক বেশি পড়াশোনা করে, যদিও সে আরো বেশি করতে পারে। অর্থাৎ আমরা দেখলাম যে তার পড়া করার সামর্থ্য আছে, সে সেই অনুযায়ী করে না। Although he works hard, he hasn't had a promotion for years. যদিও সে অনেক কঠোর পরিশ্রম করে, তবুও তার বছরের পর বছর ধরে কোনো প্রমোশন নেই। I like this model a lot, nevertheless I'm not going to buy it yet. আমি এই মডেলটা অনেক ভালোবাসি, তবুও আমি এটা কিনবো না। Despite the rain, they went for a walk. বৃষ্টি সত্ত্বেও তারা বাইরে বেড়াতে গেল। The central area of the country is quite flat. এই দেশটির মূল এলাকাটা বেশ সমতল ভূমি। Whereas the north is hilly. অথচ উত্তর এলাকাটা পাহাড়ি। I thought the film was terrible, while my friend thought it was really good. আমি ভাবলাম সিনেমাটা ছিল ভয়ানক, অন্যদিকে আমার বন্ধু ভাবলো যে সিনেমাটা ছিল সত্যিই ভালো। তো এই হলো আজকের ভিডিওটি বাড়াচ্ছি না। এর পরের ক্লাসে আমরা কন্ডিশন নিয়ে পড়াশোনা করব, কিভাবে কন্ডিশন কানেক্টরস গুলো ব্যবহৃত হয়। তাহলে আজকে আমরা শিখলাম কন্ট্রাস্ট প্যারাগ্রাফ অর্থাৎ বিপরীতমুখী দুইটা আইডিয়া সংযুক্ত করা শিখলাম, দুইটি ঘটনার ধারাবাহিকতা সংযুক্ত করা শিখলাম, এবং দুইটি ঘটনা যদি একই সাথে ঘটে কিভাবে কানেক্টরস ইউজ করবো সেটা, এবং তার আগে শিখলাম কিভাবে অ্যাডিশন অর্থাৎ দুইটি কানেক্টরসের সংযোগ বুঝলে ইউজ করা যায়। এই হলো আজকের ভিডিও। এর পরবর্তী ভিডিওতে আমরা বাকি কানেকটরস নিয়ে কাজ করব।
ততক্ষণ সবাইকে ধৈর্য ধরে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। থ্যাংক ইউ, বাই।